আসসালামু আলাইকুম। SDTB ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখছেন এখানে দুইটি প্রোডাক্ট আছে। একটি হলো কেবল টেস্টার, ইন্টারনেট কেবল টেস্টার, আর একটি হলো কেবল ক্রিপার। এটি সৌদি আরবের সুক.com থেকে অনলাইনে ক্রয় করা হয়েছে। আপনারা দেখুন, এটি হলো কেবল টেস্টার, এর সাথে একটি ডায়াগ্রাম দেওয়া আছে। এটি হলো কেবল টেস্টার। এটা আপনার ইন্টারনেট কেবল। অনেক সময় আমরা যখন কাজ করি, অনেক প্রবাসী এবং বাংলাদেশে যারা যে কোনো জায়গায় আপনি ইন্টারনেটে কাজ করতে গেলে দেখা গেছে আমরা যখন সার্ভার থেকে টিপি লিঙ্কের মাধ্যমে এক রুম থেকে অন্য রুমে অথবা এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে অথবা উপরতলা থেকে নিচতলায় যে কানেকশনটা দিয়ে থাকি, তখন অনেক সময় দেখা যায় কেবল খারাপ পড়ে। তখন আমরা বারবার ওঠানামা করতে হয় যে কেবলটা ভালো না খারাপ টেস্ট করার জন্য। এই জন্য আপনি এই ধরনের একটা মেশিন থাকলে আপনি ফার্স্টেই এটা দিয়ে কাজ করতে পারবেন। এটার মধ্যে একটা 9 ভোল্ট ব্যাটারি লাগাতে হবে। এটা কিন্তু দুইটা ডিভাইস, আপনি দেখেন আমি খুলতেছি যে এটা দুইটা ডিভাইস। এটার ভিতরে 9 ভোল্টের ব্যাটারি লাগাতে হবে। দেখুন এদের দুইটা পার্ট আছে, যাতে আপনার টেলিফোন লাইন এবং ইন্টারনেট কেবলের কানেকশনের জন্য ইন্টারনেট কেবলের তার চেক করার জন্য আপনার তারটা ভালো না খারাপ। আপনার কাজ করার শুরুতেই এটা চেক করে নিলে পরবর্তী আপনার জন্য সমস্যা হয় না। অনেক সময় পুরাতন কাজ করার জন্য আমাদেরকে এই কেবল টেস্টারটার প্রয়োজন হয়। এটা হলো কেবল ক্রিপার, এটা হলো কেবল কাটার। ছেলার জন্য যেটা লাগে এটা বিভিন্ন সাইজের তার কাটতে হয়। আর এটা হলো কেবল ক্রিপার, যদি আপনি কেবল ছিলে এরপর এটার মধ্যে মাথার মধ্যে আপনার জয়েন্ট লাগাই নিয়ে নেবেন। কানেক্টর আছে, প্লাস্টিক কানেক্টর পাওয়া যায়। এটা ইউজ করার জন্য এই জিনিসটা লাগে। প্রোডাক্টটা মোটামুটি ভালোই। এটা চায়না প্রোডাক্ট, কিন্তু ভিতরে বাইরে লেখা চায়না, কিন্তু ভিতরে আপনার জিনিসটা কিন্তু খুবই উন্নত মানের। এটার গায়ে লেখা আছে জার্মানিতে। আমার কাছে মনে হচ্ছে কার্টুনের গায়ে লেখা আছে জার্মানি এবং চায়না যৌথভাবে তৈরি করছে। তবে যেটাই হোক, জিনিসটা কিন্তু খুবই উন্নত মানের দিয়েছে, একদম কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট পাওয়া গেছে। আপনি যদি যারা কাজ করেন নেটে, তাদের জন্য খুবই দরকারি। দেখুন এটার মধ্যে 9 ভোল্ট ব্যাটারি লাগিয়েছি আমি। সেটার সাথে ব্যাটারি আসে না, এটা মার্কেট থেকে নিয়ে নিয়েছি আমি। 9 ভোল্টের ব্যাটারি লাগানো হয়েছে। এবার আপনি দেখুন এখানে আমি একটা ইন্টারনেট কেবল নিয়েছি ছোটো। দেখা যায় আপনাদেরকে কীভাবে টেস্ট করবেন আর কেবলটি, যে আপনার কেবলটি ভালো না খারাপ। অনেক সময় নতুন এবং পুরাতন যে কোনো তারই আপনি লাগানোর পূর্বে কোনো সমস্যা দেখা দিলে আপনি চেক করতে পারেন যে কেবলের সমস্যা আছে কিনা বাইর করার জন্য এই মেশিনটা ইউজ করতে পারেন। দেখুন আমি সেট করছি, ক্লিপটা লাগিয়ে নিচ্ছি এক সাইডে, অন্য সাইডে এখানে আরেকটি আছে ছোটো, দুটি পার্ট। এক সাইডে টেলিফোন অথবা অন্য একটা কানেকশন দেওয়া যাবে, আর একটা সেট হয়েছে আপনার ইন্টারনেটে কেবল। পরবর্তী কেবলের পরবর্তী মাথা এখানে লাগিয়ে নিচ্ছি। দেখুন আমি এক হাতে ক্যামেরা করছি, যার কারণে সমস্যা হচ্ছে। জি এবার লাগিয়ে নিলাম।
আমরা দেখাচ্ছি এখানে সুইচ আছে অন অফ। দেখুন সুইচ অন করছি আমি। দেখুন দেখুন দুইটা ডিভাইস দুটোটার মধ্যেই আপনার বাল্বগুলি জ্বলছে, এলইডি বাল্ব। এই বাল্বের মাধ্যমে আপনাকে এবার জানিয়ে দিচ্ছে আপনার তারটি খারাপ না ভালো। যদি এখানে কোনো তার মিস হয় তাহলে আপনার সবগুলি বাল্ব জ্বলবে না, কিন্তু আপনার 1 থেকে 8 পর্যন্ত প্রত্যেকটা বাল্ব কিন্তু জ্বলছে। তারপরে আপনি দুটোটা ডিভাইসে আপনার তারগুলো ঠিক আছে কিনা দেখাচ্ছে। যদি এখানে কোনো একটা তার খারাপ থাকতো 8টা তারের মধ্যে, তাহলে আপনার ডিভাইসের কিন্তু বাল্ব যে কোনো এক সাইডে বন্ধ হয়ে থাকতো। ছোটো যে ডিভাইসটা এটা তারটা বন্ধ থাকতো। বর্ডার থেকে ছোটোর মধ্যে ডিসি সাপ্লাই দিচ্ছে, আর ওটার মধ্যে সিগন্যালের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে এই তারটা সম্পূর্ণ ভালো আছে। এইভাবে আপনি যে কোনো পুরাতন এবং নতুন তার চেক করার জন্য এই ডিভাইসটি ইউজ করতে পারেন। কারণ আমাদের জন্য প্রায় অনেক সময় কাজ করতে গেলে দেখা যায় বহুত সমস্যা পড়ে যায়, বাইর করতে সমস্যা হয় যে কি ইন্টারনেট কেবলের ডিস্টার্ব, না টিপি লিঙ্কের ডিস্টার্ব, না সার্ভারের সমস্যা, অনেক সময় বাইর করতে দেরি হয়ে যায়। যেন দ্রুত চেক করার জন্য এই ডিভাইসটি খুবই কার্যকরী। এটা হলো কেবল ক্রিপার। এটা আপনারা যারা কাজ করে তারা বুঝতে পারবেন। এটা এভাবে ঢুকিয়ে দিলে কানেক্টর বাজার মার্কেট থেকে নিয়ে তার সেট করে এভাবে সেট আপ করা যায়। টেলিফোন কানেকশনও দেওয়া যাবে এটা দিয়ে, জ্যাকটা লাগানো যাবে এখানে। এইভাবে ঠিক এভাবে হবে। কাজ করতে পেলে আপনি নিজেই আইডিয়া হয়ে যাবে কীভাবে করা লাগবে। এটা ইজি কাজ একদম, না বুঝলে সমস্যা আর কি। আপনার তার যে সিরিয়াল আছে সিরিয়াল মেনটেন করে আপনাকে ইউজ করতে হবে সেটা। প্রোডাক্টটা খুবই সুন্দর, এটা খুবই ভালো।